हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल रत्नगर राजपुत्र। तो बंधुरा केमन आछो सबाई, आशा करी सबाई भालो आछो। तो आज के शनिवार सैटरडे, आज के आमादेर फेटिक छिलो, तो सेभाबे कोनो पीटी पीरियड होयनी एवं फेटिक पीरियड शेष हो गेछे 8টার समय। तो एरपरे आमरा कि करछि, ब्रेकफास्ट सेलिन नेवार पर क्यों करी, तो से ही समस्त जिसगुल तुम्हारे साथ शेयर करते चले। मुहूर्ते बाच्चार बेडे तोच्चा कि देखे नाओ। भलो आबाई, आशा करी सबाई भलोई आज। तो सबाई जान पढ़ाशन पढ़ाटाई मूल मंत्र जीवन हवा उचित, जेटा एकदम करीना। तो आज के अनेक दिन पर बी नहीं बसे, बई देखा बोल, बी नहीं बस बोल, बी देखा पीरियडे बी पढ़ार समय पा खूब एक दुष्कर जिस। तरह आर मेस मैनेजर, तो चाप एक बेसि, कितु सब जिनके मानिए चलते एज ए पुलिस लाइफ जेटा सब बड़ा होकर डिसिप्लिन, सब किस डिसिप्लिन माँ करते जे टाइमे पढ़ाशुना करा टाइम, जे टाइमे क्या करा टाइम सेगल करते। और सामने अनेक बड़ो बड़ो वैकेंसि आसते, जगह देखे मन उत्साहित हो पोस्टे जो अनेक दादा इस पे रूमे तादेर वीडियो तुम्हारे खूब ताड़ाताड़ी निये आसबो। तो एई जिनिसगुलोर मजा नेवार जोन्नोई एक सुंदर एक छोट्ट वीडियो तुम्हारे सामने तुले धरलाम। एबारे तुम्हारा कथा बोलो रूपराजेर साथे। आज सकाले जखन फलिन होयेछिलो पीटी पीरियड, एक्चुअलि पीटी पीरियड ना, आज सकाले जखन फेटिक पीरियडेर जोन्नो फलिन होयेछिलो, तो सेखाने बाच्चा सबार लेटे पौंछेछिलो आर ओ फगजाम करे करेई अलाइनमेंटे गिये मिलेछिलो। तो ओर काछे जेने नेबो ओ कि करछिलो, ठीक आछे, केन लेट हलो। आज के फेटिक डे मान एक छुटर दिन, तक आज रात बेल अलार्म ना दिए घूमिए, जदिव अलार्म दिए चारटार समय, चारटार समय अलार्म बजार पर सबाई पासर पास बेडे सबाई हाँ आज के एक पाछाई पत्राघात पाछाए भलोबासा दिए गए, पाछाए भलोबासा दिए गए। तो घूम भेजे गए आज रात बोलते गले, आबार घुमानों चेष्टा कर, तो उठते देरी हो गए, देरी हो गए से ही मत भाव कष्टर कथा बुझाते परि उल्टो भावे नहीं जोन्नो एक पायर एक्सरसाइज कर दिए स्ट्रंग है, एगुलो के भालोबासा भावे नीते हैं। पानिशमेंट एज नॉट ए पानिशमेंट, ता भालोबासा भावे नहीं भालोबासा दिए धरे मनेर भितरे भालोबासा तादेर उपर भालोबासा तादेर देखिए। परवर्ती समय आज ना ओटा करार चेष्टा करब, डिसिप्लिन लाइफ, डिसिप्लिन लाइफ मेनटेन करते पारले पानिशमेंट खेते हबे। एखाने ट्रेनिंग लाइफे आमादेरके जेटा सबथेके बड़ो भावे शेखानो हय जे पानिशमेंटटाके किभाबे नेওয়া উচিত। এই যে আমরা অ্যাকচুয়ালি ওটা পানিশমেন্ট না, অ্যাকচুয়ালি ওটা পানিশমেন্ট না, এক ধরনের পার্ট অফ লাইফ, যেটা ডিসিপ্লিন আমাদেরকে হতে শেখায়। কারণ এক ধরনের এটা আমি ভুল করেছি, আজকে আমাদের এত দেরিতেও রোল কল থাকার পরেও আমি লেটে পৌঁছানো, এটা আমার ক্ষেত্রে অনেক বড় একটা ভুল সিদ্ধান্ত এবং ভুল জিনিস যেটা স্যাররা আমাকে এর মাধ্যমে শিখিয়ে দিলেন। আমি পরবর্তী টাইমে এটাকে অবশ্যই শুধরে উঠব আর শুধরে ওঠার চেষ্টা করব। এই চেষ্টা করাটা উচিত, যে চেষ্টা করলে সেটা সাকসেস পাওয়া সম্ভব। অলরেডি 21 দিন হয়ে গিয়েছে আমরা এখানে ট্রেনিং লাইফ কাটাচ্ছি, তো খুব এনজয় করছি, খুব ভালোভাবে থাকছি। আমাদের সাথে আমাদের যে তোমার যার চ্যানেলে এসেছো রূপনগরের রাজপুত্র, তিনি একজন অনেক বড় প্যারার কমান্ড, মানে সে কম ই করে এসছে, এনসিসি ট্রেনিং করে এসছে, সে যেভাবে ওই ধরনের প্যারেড ট্যারেডগুলো করে সেগুলো আমরা পারি না, নিশ্চিত আমি এক মুহূর্ত এক ইঞ্চিও পারি না, কিন্তু ওই যে তার কাছ থেকে শেখার চেষ্টাগুলো বা স্যাররা শিখিয়ে দিচ্ছে ওগুলো আমরা নিচ্ছি, এই জিনিসগুলোকে অনেকটা ভালোবাসাভাবে নিচ্ছি। স্যাররা বলছে যে এখন তো যে বোরিং লাইফ মনে হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে স্কুল লাইফ বা কলেজ লাইফ যেভাবে মিস করেছে সেভাবে মিস করবি, এগুলো শুনতে খুব কষ্ট ফিল হয়। কারণ স্কুল লাইফের পর স্কুল লাইফকে মিস করেছি, কলেজ লাইফের পর অনেকটা টাইম কলেজ লাইফকে মিস করেছি, কারণ আমাদের আমার কলেজ লাইফের পর প্রায় 7 মাস আমি বাড়িতে ছিলাম, তারপরে একটা জয়েনিং হয়েছে। তো ওই লাইফটা আমি কলেজ লাইফটা খুব মিস করেছি, এখানে দাদা এই স্যারদের এই কথাগুলো শুনছি যে আর তোরা আবার মিস করবি, তো এগুলো কষ্ট দেয় বাট এনজয় করি। রাত্রেবেলায় হরলিক্স বানানো, ভোর রাত থেকে আমরা হরলিক্স বানাই, রাত্রেবেলায় সকাল বিকেলে গুলকন্ডি বানানো, তাছাড়া চা বানানো, সব কিছু নিজেদের মধ্যে একটা তৈরি করা, ক্যান্টিনে গিয়ে খেতে যাওয়া, এর মধ্যেই টাইম বের করে নেওয়া, এগুলো খুব এনজয় করছি। আর এই যে শনি রবিবারগুলোতে নানা ধরনের এক্সারসাইজ করছি, রুম পরিষ্কার করছি, অন্য ছেলেদেরকে খেতে দিচ্ছি, এগুলো ভালোবাসার জিনিস। তো যারা পুলিশ লাইফে আসতে চাও তারাও মোটামুটি এগুলোতে একটু প্র্যাকটিস করো, নিজের রুম নিজে পরিষ্কার করা, যেটা আমি করতাম না, এখানে এসে বোরই ফিল হয়, মশারি টাঙানোটা এখন থেকেই নিজে থেকে প্র্যাকটিস করো, যেটা আমি এই মুহূর্তে এসে খুব সেভিং করা। আর তারপরে নিজের বেড গোছানো, আমার বেডের অবস্থা দেখলে তোমরা বলবে যে এখানে কুকুরও পায়খানা করবেন এরকম অবস্থা, তো ওই বেডটা নিজে ঠিক করার চেষ্টা করতে হবে। তারপরে নিজের জামা প্যান্ট কাচা, আমার জামা প্যান্ট দেখতে পেলে দেখতে হবে, একটা জামা প্যান্টও ঠিকঠাকভাবে কাচতে পারি না,
জামা প্যান্ট কাচাই হয় না, সপ্তাহে একদিন কাচি আর সাত দিন কাচতে কাচি না, তো প্রচুর গাধা হিসাবে আমি পরিচালিত হয়ে যাচ্ছি আর বুঝতে পারছি। তো এই জিনিসগুলো নিজে থেকে দেখে নাও, নিজে থেকে প্র্যাকটিস করো, কাপড় কাচো, বিছানা গোছাও, মশারি ঠিক করো, এগুলো যত তুমি করবে তত তুমি পুলিশ লাইফের জন্য একজন পারফেক্ট ম্যান হবে। যে পুলিশ লাইফে এই জিনিসগুলো খুব দরকার। আর বড়ো ভিডিও বেশি বড়ো করবো না, তোমাদেরও টাইমের দাম আছে, বেশি ভিডিও না দেখে বেশি পড়াশোনা করো আর খুব তাড়াতাড়ি পুলিশ হয়ে চলে আসো, আমাদের সাথে একটা কমিউনিটি তৈরি হয়ে যাক। আর আমরাও চাই তোমরা যত আসবে তত আমাদের টিম বাড়বে, আমাদের একটা সেইভাবে ভাই দাদা হবে, তো এগুলো ভালো লাগে। তাই বেস্ট অফ লাক ফর ইউ। এই শুনছি যে এক্সারসাইজের এএসআই পোস্টের অনেক ভ্যাকেন্সি আসছে, তোমরা খুব তাড়াতাড়ি লেগে পড়ো, আমাদেরই স্যার হয়ে আসো, কিন্তু আসো এটাই চাই। রূপনগরের রাজপুত্র চ্যানেলের তরফ থেকে সবাইয়ের কাছে রইল শুভকামনা, তোমরা খুব তাড়াতাড়ি আসো আর খুব মজা করো। চলো গাইস, বাই।